আছো? আমি প্রিয়া চলে এসেছি তোমাদের কাছে আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিও হচ্ছে চ্যালেঞ্জ ভিডিও। অনেক দিন ধরে অনেকে রিকোয়েস্ট করছে চ্যালেঞ্জ করার জন্য, কিন্তু করছিলাম না এই কারণেই। তো বাড়িতে বকা খাওয়ার ভয়, মা বকা দিচ্ছে, বাবা বকা দিচ্ছে, হাজব্যান্ড বকা দিচ্ছে যে এইসব কী হচ্ছে, এসব কী করছো, নিজেকে কেন কষ্ট দিচ্ছ, এইসব ভিডিও করবে না, এরকম এরকম ব্যাপার। কিন্তু বাবা মা তো বলবেই, আর হাজব্যান্ডও বলবে, কিন্তু তা বলে কি তোমাদের রিকোয়েস্ট রাখবো না? এটা কি হয় না বলো? তোমাদের রিকোয়েস্ট তো রাখতেই হবে। আবার আজকে যেটা করতে এসে গেছি, নিজেকে কষ্ট দেওয়া, নাকের উপর অত্যাচার করা। একদিন তো করতে যে আমার নাক পুরো লাল হয়েছিল, তোমরা দেখেইছো যে নাকের অবস্থা পুরো খারাপ হয়ে গিয়েছিলো। ওই কারণেই আর চ্যালেঞ্জটা নিইনি। তারপরে এখন দেখো নাকটা অনেকটা ঠিক হয়ে গেছে, অনেকটা না, পুরোটাই নাকটা ঠিক হয়ে গেছে। তাই আবার চলে এসেছি পার্ট 2 নিয়ে। আজকে কিসের পার্ট 2 বুঝতেই পারছো। মানে এখন অনেক রকম রিকোয়েস্ট এখন হচ্ছে উইদাউট হ্যাঙ্কি আর ওয়াশ বেসিনে করতে বলেছে সিজনিং চ্যালেঞ্জ। হাঁচতে হবে আবার, কিন্তু হ্যাঙ্কিটা ছেড়ে দিচ্ছি, সেটা নয়, ঠিক আছে। ওয়াশ বেসিনে এই জন্যই করতে পারলাম না, আমার ক্যামেরা ধরার মতন কেউ নেই, মানে ফোনটা ভিডিও করার মতন কেউ নেই। আর বেসিনের কাছে শেষকালে ফোন নিচে গিরে গেলে তো আমি খাবো আরও পিটুনি। তাই সরি, যে বলেছো ওয়াশ বেসিনে করতে, সেটা আমার সম্ভব হলো না, কেন কি আমার ক্যামেরা ধরার মতন কেউ নেই। তো তাই আজকে আমি ওয়াশ বেসিনে করলাম না। কিন্তু হ্যাঁ, এইটুকু তোমাদের কাছে করতে পারবো কি উইদাউট হ্যাঙ্কি ইউজ করব না, আর হাত দিয়ে মুখ ঢাকবো না, যেটা তোমরা বলেছো যে হাত দিয়ে কভার না করতে আর হ্যাঙ্কি ইউজ না করতে। তো দেখা যাক কতটা পারি, কতটা করি আর কতটা পারি জানি না, কতটা করতে পারবো। কিন্তু হেসে কিন্তু অনেক খারাপ অবস্থা হয়ে যায়। তো চলো শুরু করা যাক। তার আগে আমি চুলটাতে একটা ক্লিপ দিয়ে নিই। চলে এসেছি, চলো শুরু করা যাক। আমি না ঘাস ফাঁস কিছু পাইনি, এখানে কোথায় ঘাস টাস পাবো, আর তাই আজকেও তাই বার্ডস নিয়ে নিয়েছি। হ্যাঙ্কিটা আগেই বললাম, এটা আগেই সরিয়ে ফেলেছি। আর হাত দিয়ে মুখ ঢাকবো না, কিন্তু মানে অনেক সময় হয় না আমরা হাঁচি তো হাত দিয়ে মুখ ঢেকে নিই, তো একটা অভ্যাসের ধাত এটা, যদি চলে আসে তার জন্য সরি। আর আগে বলে দিচ্ছি তোমরা কাউন্ট করতে থাকো, দেখি কটা হাসতে পারি আর কতক্ষণ এই চ্যালেঞ্জটা তোমাদের সামনে চালিয়ে নিয়ে যেতে পারি। চলো শুরু করা যাক।
দেখো সরি, হ্যাঙ্ক ইউজ করার জন্য শেষ বেশ করতেই হলো। বাস সরি, আর হবে না আমার দ্বারায়। দেখো পুরো কাঁদছি, বুঝতেই পারছো, পুরো চোখ ভরে জল। এক মিনিট। শেষ বেশ হ্যাঙ্কি না ইউজ করলে তো আর এটা সম্ভব না। তো দেখতেই পেলে, তোমাদের রিকোয়েস্ট রাখলাম। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানিও। এটা পার্ট 2 নিয়ে এলাম, পার্ট 2টা কেমন লাগলো। আর পরের চ্যালেঞ্জটা প্লিজ একটু সহজ দিও, এরকম কষ্টদায়ক চ্যালেঞ্জ না। তোমাদের রিকোয়েস্ট রাখতে ভালো লাগে, কিন্তু একটু প্রবলেম হয়, বুঝতেই পারছো। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে দিও। আর আমার নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ দেখো, ওখানে একটা রেড কালারের সাবস্ক্রাইব লেখা আছে, প্লিজ ওটা অন করে দিও। টাটা বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।